দেখো বন্ধুরা, আমার ছোট্ট গপুকে এখন বিস্কুট খেতে দিয়ে ঝড়টর হয় না, এগুলো সব রোদের হালকা একটা ব্যাপার, বুঝতে পারছো? খুব ভালো লাগছে, মানে একটু ঠান্ডা তো পড়ে গেছে, হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, আর এই হাওয়াটা আসছে। হে গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল অর্পিতা কিচেন উইথ ব্লগ ভিডিও। তো নামটা চেঞ্জ করলাম কারণ আমি আমার ব্লগ ভিডিও, মানে এই ব্লগ ভিডিওতে আমি অনেক সময় রান্নার ভিডিও ছাড়ি, তো তার জন্য ভাবলাম এই নামটাই সবথেকে ভালো হবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আজকে ব্লগ ভিডিওটা। তো কালকে খুব খুব ঝড় গেছে, তোমরা ব্লগ ভিডিওতে দেখেছো অবশ্যই। আর আজকে কি সুন্দর সূর্য মামাকে দেখতে পেলাম। কাল দুদিন ভোর পুরো একদম মেঘলা ওয়েদার ছিল। তো চলো, তোমরা চলো, যাই হোক, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক, দেখতে থাকো। তো চলো, সকাল সকাল চলে এলাম আবার, আর এই কিশমিশের জল ভেজানো খাচ্ছি। তো চলো খেয়ে নেওয়া যাক। তো দেখো এবার কিশমিশটা খেয়ে নেবো। কিশমিশটা খুব মিষ্টি। না না, সত্যি খুব মিষ্টি গো মা, কিশমিশটা কদিন ভিজিয়ে খাচ্ছি। চলো বন্ধুরা, আরও অনেক কাজ আছে, তো সেগুলো করবো। স্নান টান, দেখো সকাল সকাল স্নান টান করে নিয়েছি, ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। আমার গোপালকে দেখাই তোমাদেরকে আজকে। এই দেখো বন্ধুরা, আমার ছোট্ট গোপাল, তোমাদেরকে আমি দেখো বন্ধুরা, আমার ছোট্ট গপুকে এখন বিস্কুট খেতে দিয়েছি। এই দেখো এখন গপু খাচ্ছে এখন। আর আমার ফুলের মানে ছোটে আর কি লক্ষ্মী ঠাকুরের মুখটা ঢাকা পড়ে গিয়েছে। দেখো এটা হচ্ছে আমাদের একটা ঘর, ঠিক আছে? এখানে আমাদের ঠাকুর রাখা হয়। এইটা হচ্ছে আমাদের নিরামিষ মার আর কি পূর্ণিমা অমাবস্যা করে সেই সব জিনিসপত্র থাকে। আমাদের আপাতত এখন ঠাকুর এখানে আছে, তো ঠাকুরকে রাখার জন্য আমাদের আলাদা এক্সট্রা ঘর করা হচ্ছে। চলো তোমাদের দেখায়। এই দেখো, এইটা হচ্ছে আমাদের ঠাকুর ঘরের ঠাকুরের বাসনপত্র মাজার আলাদা কল হচ্ছে আমাদের এটাই। এটি একটু বাড়ি আমাদের করা হয়েছে। এই দেখো কাজ চলছে এখন। এই দেখো, তো ঝড় জলের জন্য হচ্ছে আসতে পারেনি সেই কাকুটা, তো তার জন্য আজকের অফ আছে। তো দেখো বন্ধুরা, চলে এলাম সকালের টিফিন নিয়ে। তো চলো দেখাই তোমাদেরকে আজকে সকালের টিফিনটা আমাদের কি। চলো, তো এই দেখো বন্ধুরা, আজকে সকালের টিফিন একটু বেগুনি করেছিলাম, আর একটু কাঁচা ছোলা, চানাচুর, শসা, পেঁয়াজ সব একেবারে কেটে নিয়েছি। এই দেখো, তো কারা কারা খাবে, তো তোমরা সবাই চলে এসো। এই দেখো, এটা আমার আর মার খাবার। তো চলো খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো পুরো একদম শেষ পর্যন্ত। দেখো বন্ধুরা, সুজি মামা একটু উকি দিয়েছে, আমাদেরকে দয়া করেছে, একটু রোদ উঠেছে, ঠিক আছে? আর এই রোদে আমি এখন কম্বল রোদে দেবো। তো চলো, কম্বল বলছি, ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিতে হবে। তো ঝড় আসবে বলে আমাদের যে জ্বালানিগুলো থাকে আর কি, কিছু তো আমি গুছিয়েছি, দেখাচ্ছি আমি পরে, আর কিছুটা আছে এই বাক্সর উপরে আমি মানে আমরা রেখে দিয়েছি, দেখাই তোমাদেরকে। দেখো কেননা যদি ঝড়টর হয় না, এগুলো সব উড়ে পড়ে চলে যাবে, ওই জন্য এগুলো এবার লাভাবো একটা একটা করে, লাভিয়ে বাইরে রাখবো, রেখে তারপরে এই দেখো সব জ্বালানি গুছিয়ে রেখেছিলাম। আর ওটা হচ্ছে আমাদের উনুনটা, ওটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখো সব বেঁধে রেখে দিয়েছি, তাও ওটা দেখো বেঁধে একদম ভালো করে দড়ি দিয়ে বেঁধে রেখেছি। আর এটা একটা হচ্ছে কভার টাইপের ছিল আলমারি, তার ভিতরে সব পাতাগুলো নিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। সব রেখে তারপর ব্ল্যাঙ্কেটগুলো বের করবো, কেননা যা রোদ হয়েছে আবার কবে হবে সে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। টলিগুলো আছে, এটা আমি তো নিয়ে এসেছিলাম, এটা আমি বিয়েতে পেয়েছিলাম, তো এগুলো বাইরে রাখলে না নোংরা হয়ে যাবে, তো তার জন্য এর ভিতরেই রাখা। সব গুছিয়ে রেখেছিলাম, এবার সব তালগুলো হয়ে যাবে। তো এটা কি জিনিসপত্র সবই আছে। চলো ব্ল্যাঙ্কেটটা বের করে নিই, কারণ একাতে ফোন ধরে ব্ল্যাঙ্কেট বের করা সম্ভব নয়। বন্ধুরা, ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছি রোদে, এটা যদি হালকা পাতলা, আর কি সুন্দর একটা রোদের হালকা একটা ব্যাপার, বুঝতে পারছো? খুব ভালো লাগছে, মানে একটু ঠান্ডা তো পড়ে গেছে, হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, আর এই হাওয়াটা আসছে খুব, মানে হালকা একটু তাপ লাগছে, খুব ভালো লাগছে। তো চলো, আর এমনিতেও রাত্রের দিকে আবার একটু গরম গরম লাগছে, মানে এই ওদের না সবারই শরীর খারাপ করছে। তো চলে এলাম রান্নাঘরে, সব সবজি কাটা হয়ে গেছে, আনাজ কাটা হয়ে গেছে আমার
তো চলো আজ কী রেসিপি করছি তোমাদের সাথে শেয়ার করবো কিছুটা, চলো দেখতে থাকো তোমরা। তো এই দেখো ঢ্যাঁড়স আলুটাকে আলু ভাজার মতন করে লম্বা লম্বা কেটে নিয়েছি, পেঁয়াজ টিয়াজ। আর এটা হচ্ছে মুসুর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভিজিয়ে দিয়ে মুসুর ডাল এবার ভাজবো। আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি, এক সাইড আলু বসিয়ে দিয়েছি। মুসুর ডালের বড়া দিয়ে আজকে তরকারি বানাবো। তো চলো তোমাদের সেই রেসিপিটা শেয়ার করি, তোমরা দেখতে থাকো। তো দেখো আমি প্রথমে বড়াগুলোকে আমার যেমন দরকার সেরকম আকার দিয়ে একটা বড়া টাইপের করে নিয়েছি, নিয়ে সেই তেলেই আর কি গোটা গরম মশলা দিয়েছি। গোটা গরম মশলা কী কী থাকে আমরা জানেন, তো এলাচ লবঙ্গ দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে সামান্য একটু চিনি দিয়েছিলাম স্বাদের জন্য, সেটা তোমরা জানোই যারা আমার ব্লগ ভিডিও দেখো রোজ। তারপরে এতে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর খুব দেরি হয়ে গেছিলো বন্ধুরা, ভিডিও এডিট করতে করতে আমাকে একটু দেরি হয়ে গেছিলো, যার জন্য আমার রান্নাটাও দেরি হয়ে যাচ্ছিলো। তো দেখো একদিকে আমি এপারে পটলগুলো ভাজছি আর একদিকে তরকারি বসিয়ে দিচ্ছি, মানে দু সাইডে বসিয়ে দিয়েছি করা, না হলে আমি একটা করেই করি। তো দেখো তারপর আমি এগুলো দেখালাম না, তারপরে আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে সেটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরেই তো একটু মশলা নিয়েছে না, এতে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, আমার যতটা প্রয়োজন দিলাম। এবার তোমরা যতটা প্রয়োজন তোমরা দেবে। তারপর সামান্য অল্প একটু জল দিলাম যাতে মশলাটা না হয়ে যায়। আমি এক হাতে ক্যামেরা ধরেছিলাম যার জন্য একটু সমস্যা হচ্ছিলো। তারপর আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আর তারপরে দেখো এটাকে হালকা করে আমি একটু কষে নিচ্ছি। কষে নেওয়ার পর দেখো দু সাইডেই আমাকে হাত চালাতে হচ্ছে, এত দেরি হয়ে গেছে। আর পরে ঢ্যাঁড়সের তরকারিটা দেখালাম না, দিয়ে এবার একটু ভালোভাবে দেখো ডুমো করেই কিন্তু আলুটা কেটেছি, লম্বা লম্বা করে কাটিনি, যেহেতু এটা বড়ার ঝোল হচ্ছে তার জন্য। পরিমাণ মতন জল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি তরকারিটা ফোটার জন্য অপেক্ষা করব। তো ফুটে গেলে তারপর তোমাদেরকে দেখাবো। তরকারিটা ফোটা দেখো দু সাইডে দুটো তরকারি কিন্তু ফুটছে, ওটা যেহেতু একটু লাস্টে দিয়েছি। আর এতে একটু আলুটা যখন ফুটছে, যেহেতু সিদ্ধ আলু বেশিক্ষণ ফোটার লাগে না, তো তারপর আমি এতে বড়াগুলো দিয়ে দিলাম, আমার যে কটা বড়া দেওয়া সে কটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে কিছুক্ষণ ফুটবে, যাতে বড়াটার ভিতরে একটু এই যে ঝোলটা ঢোকে। আর এপারে দেখো সাইডে এটা তরকারিটা। তো ওগুলো হয়ে যাওয়ার পরে বন্ধুরা আমি ছাদে এসেছিলাম, এত হাওয়া হচ্ছিল আমি কি বলবো তোমাদেরকে, চোখ টোক জ্বালা জ্বালা করছিল। তোমাদের দেখায় অবস্থা দেখো, আমাদের যে পেটি ছিল সেই পেটিটা চারধারে এইভাবে দেখো ইট দিয়েছি, ওই সাইডে হচ্ছে আমি ছাই তুলে রাখতাম একটা প্লাস্টিকে, সেই প্লাস্টিকটা দিয়েছি। দিয়ে তবে তারপরে খাওয়া দাওয়াটা আমি দেখালাম না, কারণ সেই সময় এত রাগ হচ্ছিল এবং আমার মনটা খুব খারাপ ছিল, একটু বকায় আমার, আমি এই জন্য খাওয়ার ভিডিও আর ছাড়তে পারলাম না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা পুরোটা দেখার জন্য থ্যাংক ইউ সো মাচ। আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো।